সিক্ত করি দুর্বিনীত যৌবনের। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম শুধু আমাকেই দেখা যায়। আলোর প্রতিফলন প্রতিসরণের নিয়ম না জানা আমি সেই থেকে আর কোনোদিন আয়না দেখি না। জননীর জৈবসারে বর্ধিত বৃক্ষের নিচে কাঁদতাম যখন দাঁড়িয়ে, সজল শৈশবে বড় হওয়ার স্বাদ হতো। আমিও কবর হয়ে যাই। বহুদিন হলো সেরকম কবর দেখি না। কবরে স্পর্ধিত সেই একই বৃক্ষ আমাকে দেখে না। কারুকার্যময় চারু ঘরের নমুনা দিয়ে একদিন ভরা ছিল আমার দুটো রেটিনার সীমিত সীমানায়। অথচ তেমন কোনো সীমাবদ্ধতাকে আর আমি মানি না। কি দারুণ বেদনা! আমাকে তরিতাহতের মতো কাপালে তুমুল ক্ষরণের লাল স্রোত আজন্ম পুরোটা ভেতর উল্টো পাল্টে খেলে গেল, নাকি অলক্ষ্যে এভাবে এলোমেলো আমাকে পাল্টালো নিপুণ নিষ্ঠায়। বেদনার নাম করে বোন তার সুশুশ্রায় যেন আমাকেই সঙ্গোপনে যোগ্য করে গেল। ইচ্ছে ছিল তোমাকে সম্রাঙ্গী করে সাম্রাজ্য বাড়াবো। ইচ্ছে ছিল তোমাকে সুখের পতাকা করে শান্তির কপোত করে হৃদয়ে উড়াবো। ইচ্ছে ছিল সুনিপুণ মেকআপ ম্যানের মতো সূর্যালোকের কেবল সাজাবো তিমিরে সারা বেলা। পৌরুষের প্রেম দিয়ে তোমাকে বাজাবো, আহা তুমি বাজাবো। ইচ্ছে ছিল নদীর বক্ষ থেকে জলে জলে শব্দ তুলে রাখবো তোমার দুই লাজুক চোষ্ণুতে। জন্মাবধি আমার শীতল চোখ তাক নেবে তোমার দু চোখে। ইচ্ছে ছিল রাজা হব, তোমাকে সম্রাঙ্গী করে সাম্রাজ্য বাড়াবো। আজ দেখি রাজ্য আছে, রাজা আছে, ইচ্ছে আছে, শুধু তুমি অন্য ঘরে। প্রেমের প্রতিমা তুমি, প্রণয়ের তীর্থ আমার। বেদনার করুণ কৈশোর থেকে তোমাকে সাজাবো বলে ভেঙেছি নিজেকে কি যে তুমুল উল্লাসে অবিরাম। তুমি তার কি কিছু দেখেছ? একদিন এই পথে নির্লোভ ভ্রমণে মৌলিক নির্মাণ চেয়ে কি ব্যাকুল স্থপতি ছিলাম। কেন কালিমা না চেয়েও তোমাকে ছুলাম? ওসবের কতটা জেনেছ? শুনেছি সুখেই আছো বেশ। কিছু ভাঙচুর আর তোলপাড় নিয়ে আজও আমি সচ্ছল টলমল। অনেক কষ্টের দামে জীবন গিয়েছে জেনেও মূলত ভালোবাসা মিলনে মলিন হয়, বিরহে উজ্জ্বল। এ আমার মোহ বলে, খেলা বলো, অবৈধ মুদ্রার মতো অচল আকাঙ্ক্ষা, কিংবা যা খুশি তা বলো, সে আমার সোনালী গৌরব। নারী, সে তো আমার অনুপম প্রেম। তুমি জানো, পাড়া প্রতিবেশী জানে তোমাকে পায়নি, অথচ রয়েছ তুমি এই কবির সন্ন্যাসী ভোগে আর ত্যাগে। এই তো আবার যুদ্ধে যাওয়ার সময় এলো, আবার আমার যুদ্ধে খেলার সময় হলো। এবার রানা তোমায় নিয়ে আবার আমি যুদ্ধে যাব। এবার যুদ্ধে জয়ী হলে গোলাপ বাগান তৈরি হবে। হয়তো দুজন হারিয়ে যাব, ফুরিয়ে যাব, তবু আমি যুদ্ধে যাব, তবু তোমায় যুদ্ধে নেব। অন্যরকম সংসারেতে গোলাপ বাগান তৈরি করে হারিয়ে যাব আমরা দুজন, ফুরিয়ে যাব। স্বদেশ জুড়ে গোলাপ বাগান তৈরি করে লাল গোলাপের রক্ত মেখে গোলাপ কাটাই আগুন রেখে আমরা দুজন তো রানা মিশেই যাব মাটির সাথে। মাটির সাথে মিশে গিয়ে জৈব সারে গাছ বাড়াবো, ফুল ফোটাবো, গোলাপ গোলাপ স্বদেশ হবে তোমার আমার জৈব সারে। তুমি আমি থাকবো তখন অনেক দূরে অন্ধকারে, অন্যরকম সংসারেতে। পতন দিয়ে আমি পতন ফেরাবো বলে মনে পড়ে একদিন জীবনের সবুজ সকালে নদীর উল্টো জলে সাঁতার দিয়েছিলাম। পতন দিয়ে আমি পতন ফেরাবো বলে একদিন যৌবনের শৈশবেই যৌবনকে বাজি ধরে জীবনের অসাধারণ স্কেচ এঁকেছিলাম। শরীরের শিরা ও ধমনী থেকে লোহিত কণিকা নিয়ে আঁকা মারাত্মক উজ্জ্বল রঙের সেই স্কেচে এখনো আমরা দেখো কি নিখুঁত নিটোল স্ট্র্যাটেজি ধরে এগোচ্ছি। অথচ পাল্টে গেল কত কিছু। রাজনীতি, সিংহাসন, সড়কের নাম, কবিতার কারুকাজ, কিশোরী হেলেন। কেবল মানুষ কিছু এখনো মিছিলে, যেন পথে পায়ে
নিবিড় বন্ধনে তারা ফুরাবে জীবন। তবে কি মানুষ আজ আমার মতন নদীর উল্টো জলে দিয়েছে সাঁতার? তবে কি তাদের সব লোহিত কণিকা এঁকেছে আমার মতো স্কেচ? তবে কি মানুষ চোখে মেখেছে স্বপ্ন? পতন দিয়ে আজ ফেরাবো পতন। আমাকে দুঃখের শ্লোক কে শোনাবে? কে দেখাবে আমাকে দুঃখের চিহ্ন কি এমন? দুঃখ তো আমার সেই জন্ম থেকে জীবনের একমাত্র মৌলিক কাহিনী। আমার শৈশব বলে কিছু নেই, আমার কৈশোর বলে কিছু নেই, আছে শুধু বিষাদের গহীন বিস্তার। দুঃখ, ও তো আমার হাত, হাতের আঙুল, আঙুলের নখ, দুঃখের নিখুঁত চিত্র এ কবির আবেগের মতো। আমার দুঃখ আছে, কিন্তু আমি দুঃখী নই। দুঃখ তো সুখের মতো নিজ নয় যে আমাকে দুঃখ দেবে। আমার এক একটি দুঃখ এক একটি দেশালয় কাঠির মতন অবয়ব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দরের কালো কালো অগ্নিলতিকে। পাঁজরের নাম করে ওসব সঙ্গোপনে সাজিয়ে রেখেছি আমি সেফটি ম্যাচের মতো বুকের মধ্যে। হিরণবালা, তোমার কাছে দারুণ ঋণী সারা জীবন, যেমন ঋণী আব্বা ও মায়ের কাছে, ফুলের কাছে মৌমাছিরা, বায়ুর কাছে নদীর বুকে জলের খেলা, যেমন ঋণী খোদার কসম হিরণবালা, তোমার কাছে আমিও ঠিক তেমনই ঋণী। তোমার বুকে বুক রেখেছি বলেই আমি আজ পবিত্র, তোমার জলে স্নান করেছি বলে আমি বিশুদ্ধ আজ। যৌবনী তৃষ্ণাকাতর লকলকে জীব এক নিশীতে কুসুম গরম তোমার মুখে কিছু সময় ছিল বলেই সভ্য হলো। মহান্ত মন এবং জীবন মুক্তি পেল। আগুন দিয়ে তোমার আঙুল ছুঁয়েছিলাম বলেই আমার আঙুলে আজ সুর এসেছে। নারী, খেলার অভিজ্ঞতার প্রথম ও পবিত্র ঋণ, তোমাকে নিয়ে কবিতা লিখে সত্যি কি আর শোধ হয়েছে? আমাকে স্পর্শ করো, নিবিড় স্পর্শ করো নারী। অলৌকিক কিছু নয়, নিতান্তই মানবিক জাদুর মালিক তুমি। তোমার স্পর্শেই শুধু আমার উদ্ধার। আমাকে উদ্ধার করো পাপ থেকে, পঙ্কিলতা থেকে, নিশ্চিত পতন থেকে। নারী, তুমি আমার ভেতরে হও প্রবাহিত দুর্বিনীত নদীর মতন, মিলেমিশে একাকার হয়ে এসো বাঁচি। নিদারুণ দুঃসময়ে বড় বেশি অসহায়, একা পড়ে আছি। তুমুল ফাল্গুন যায়, ডাকে না কোকিল কোনো ডালে। আকস্মিক দু একটা কুহু কুহু আর্তনাদ পৃথিবীকে উপহাস করে। একদিন কোকিলেরা সুসময় ছিল, আজ তারা আমার মতোই বেশ দুঃসময়ে আছে। পাখিদের নীলাকাশ বিষাক্ত হয়ে গেছে সভ্যতার অশ্লীল বাতাসে। এখন তুমিই বলো নারী, তোমার উদ্যান ছাড়া আমি আর কোথায় দাঁড়াবো? আমাকে দাঁড়াতে দাও বিশুদ্ধ পরিপূর্ণতায়, ব্যাকুল শুশ্রূষা দিয়ে আমাকে উদ্ধার করো। নারী, তুমি শৈল্পিক তাবিজ। এতদিন নারী ও রমণীহীন ছিলাম বলি দুঃখের আর এক নাম ছিল হেলাল হাফিজ। প্রত্যাবর্তনের পথে কিছু কিছু কস্টলি অতীত থেকে যায়। কেউ ফেরে, কেউ কেউ কখনো ফেরে না। কেউ ফিরে এসে কিছু কিছু পায়। মৌলিক প্রেমিক আর কবি হলে অধিক হারায়, তবুও ফেরে, কেউ তো ফেরে। আর জীবনের পক্ষে দাঁড়ায়, ভালোবাসা যাকে খায় এইভাবে সবটুকু খায়। প্রত্যাবর্তনের পথে পিতার প্রস্থান থাকে, থাকে প্রণয়ের প্রাথমিক স্কুল। মাতার মলিন স্মৃতি ফোটায় ধ্রুপদী হুল। যুদ্ধোত্তর মানুষের মূল্যবোধ পাল্টাই তুমুল। নেতা ভুল, বাগানে নষ্ট ফুল, অকথিত কথার বকুল, বছর পাঁচেক বেশ অ্যানাটমিক ক্লাস করে বুকে। প্রত্যাবর্তনের পথে ভেতরে ক্ষরণ থাকে লাল নীল প্রতিনিয়তই। থাকে প্রেস ক্লাব, কার্ডরুম, রঙিন জামার শোক, থাকে সুখী স্টেডিয়াম। উদ্গ্রীব হয়ে থাকে অভিজাত বিপণী বিতান, বাথরুম, নগরের নিয়ন্ত্রিত আধারের বার। থাকে অসুস্থ সচ্ছলতা, দীর্ঘ রজনী, থাকে কোমল কিশোর। প্রত্যাবর্তনের পথে দুঃসময়ে এভাবেই মূলত বিদ্রোহী করে বেহালার সুর। তারপরও ফেরে, তবুও ফেরে, কেউ তো ফেরেই।
আর জীবনের পক্ষে দাঁড়াই। ভালোবাসা যাকে খায়, এইভাবে সবটুকু খায়। কেন নাড়া দিলে? নাড়ালেই নড়ে না অনেক কিছু, তবু কেন এমন নাড়ালে? পৃথিবীর 3 ভাগ সমান দুচোখ যার, তাকে কেন 1 মাস শ্রাবণ দেখালে? কেন ওভাবে নাড়ালে? যেটুকু নাড়ালে নড়ে না তুমুল ভাবে ভেতরে বাহিরে, কেন তাকে সেটুকু নাড়ালে? ভয় দেখালেই ভয় পায় না অনেকে, তবু তাকে সে ভয় দেখালে? যে মানুষ জীবনের সবকটি শোক দ্বীপে গেছে, সবকিছুই হারিয়ে সে মানুষ হারাবার ভয় হারিয়েছে, তারপর তীর্থ হয়েছে। নারী, তুমি কি নদীর মতো? নারী, তুমি কি পুতুল? নারী, তুমি কি নীরের নাম, নাকি টবে ভুল ফুল? নারী কি বৃক্ষকন্যা, না কমল শিলা? নারী কি চৈত্রের চিতা, নিমিলিত লীলা? নিউট্রন বোমা বোঝো, মানুষ বোঝো না। আমি আর আহত হব না, কোনো কিছুতেই শুধু আর আহত হব না। যে নদী জলের ভারে হারাত প্লাবনে, এখন শ্রাবণী সেই জলের নদীর বুকে জলাভাবে হাহাকার দেখে আমি আহত হব না। সবুজ সবুজ মাঠ চিরে চিরে কৃষকের রাখালের পায়ে গড়া দুপায়া পথের বুকে আজ সেই সাহস সরল সব সুন্দর মানুষের চিতা দেখে আহত হব না। আর শুধু আহত হব না, বৃক্ষ হারালে তার সবুজ বিরান, মৃত্তিকার ফুরালে সুঘ্রাণ, কষ্টের স্কুল হলে পুষ্পিত বাগান, আমি আহত হব না। পাখি যদি না দেয় উড়াল, না পড়ে আগুন, অদ্ভুত বন্ধা হলে উর্বরা ফাগুন, আমি আহত হব না। মানুষ না বোঝে যদি আরেক মানুষ, আমি আহত হব না। আহত হব না। কবিতার কসম খেলাম, আমি শোধ নেব সুদে আসলে, এবার নিহত হব। ওসবের কোনো কিছুতেই তবু আর আহত হব না। পরাণের পাখি, তুমি একবার সেই কথা কও, আমার সূর্যের কথা, কাঙ্ক্ষিত দিনের কথা, সুশোভন স্বপ্নের কথাটা বলো, শুনুক মানুষ। পরাণের পাখি, তুমি একবার সেই কথা কও, অলক্ষে কবে থেকে কোমল পাহাড়ে বসে এতদিন খুঁটে খুঁটে খেয়েছ আমাকে, আর কত কুটিয়ে দিয়েছ ঠোকর, বিষে বিষে নীল হয়ে গেছি। শুশ্রূষায় এখন কিভাবে তবু শুভ্রতা পুষেছে তুমি দেখো না? পাখি, তুমি আমাকে দেখাও, দেখুক মানুষ। পরাণের পাখি, তুমি একবার শেষ কথা কও, সময় পাবে না বেশি, চতুর্দিকে বড় টলমল। পরাণের পাখি, তুমি শেষবার কথা বলো, আমার ভেতরে থেকে আমার জীবন খেয়ে কতটুকু যোগ্য হয়েছ। ভূভাগ কাঁপিয়ে বেশ আমার, কবে পাখি দেবে উড়াল, দাও মানুষ শিখুক। এই নাও, বাম হাত তোমাকে দিলাম, একটু আদর করে রেখো। চৈত্রে বসে খেয়ে খরার ঝড়ের রাত্রিতে মমতায় সেবা ও শুশ্রূষা দিয়ে বুকে রেখো, ঢেকে রেখো, দুর্দিনে যত্ন নিও। সুখী হবে তোমার সন্তান। এই নাও, বাম হাত তোমাকে দিলাম, ও বড় কষ্টের হাত। দেখো, দেখো অনাদরে কিরকম শীর্ণ হয়েছে, ভুল আদরের ক্ষত সারা গায়ের লেপটে রয়েছে। পোড়া কপালের হাত, মাটির মমতা চেয়ে, সম্পদের সুষম বন্টন চেয়ে, মানুষের ত্রাণ চেয়ে জন্মবধি কপল করেছে। ওকে আর আহত করো না, কষ্ট দিও না। ওর সুখে সুখী হবে তোমার সন্তান, কিছুই পারিনি দিতে। এই নাও, বাম হাত তোমাকে দিলাম। আমার যত শুভ্রতা সব দেব। আমি নতুন ব্লটিং পেপার,
সব কালিমা, সকল ব্যথা ক্ষত শুষেই নেব। অদ্ভুত অদ্ভুত বলে সমস্বরে চিৎকার করে উঠলেন কিছু লোক। আমি নগরের জ্যেষ্ঠ শামুক, একবার একটু নড়েই ইঁদুর ইঁদুর অবস্থা খারাপ করে দিলে ইঁদুর কমতে আসলো। আমি কি নিজেই কোনো দ্বীপবাসী এক আলাদা মানুষ, নাকি বাধ্যতামূলক আজ আমার প্রস্থান? তবে কি বিজয়ী হবে সভ্যতার অশ্লীল স্লোগান? আমি তো গিয়েছি জেনে প্রণয়ের দারুণ আকালে, নীল নীল বনভূমি ভেতরে জন্মালে। কেউ কেউ চলে যায়, চলে যেতে হয়, অবলীলাক্রমে কেউ বেছে নেয় পৃথক প্লাবন। কেউ কেউ এইভাবে চলে যায় বুকে নিয়ে ব্যাকুল আগুন। আমার কি এসে যাবে? কিছু মৌল ব্যবধানে ভালোবেসে জীবন উড়ালে একা প্রিয়তম দ্বীপের উদ্দেশ্যে। নষ্ট লগ্ন থেকে তুমি তো দীর্ঘশ্বাস ছেড়ে সুকঠিন কংক্রিটে জীবনের বাকি পথ হেঁটে যেতে যেতে বারবার থেমে যাবে জানি। আমি ভেবে একে তাকে দেখি, তুমি তো অসমে অন্ধকারে অন্তরের আরতির ঘৃতের আগুনে পূর্বে নির্জনে। আমাকে পাবে না খুঁজে, কেঁদে কেটে মামুলি ফাল্গুনে। আমার কষ্টেরা বেশ ভালোই আছেন, প্রাত্যহিক সব কাজ ঠিকঠাক করে চলেছেন, খাচ্ছেন দাচ্ছেন, অফিসে যাচ্ছেন, প্রেস ক্লাবে আড্ডাও দিচ্ছেন। মাঝে মাঝে কষ্টেরা আমার সারাটা বিকেল বসে দেখেন মৌসুমি খেলা। গোল স্টেডিয়াম যেন হয়ে যায় নিজেই কবিতা। আজকাল আমার কষ্টেরা বেশ ভালোই থাকেন, অঙ্কুরোদ্গম প্রিয় এলোমেলো যুবকের। অতৃপ্ত মানুষের শুশ্রূষা করেন, বিরোধী দলের ভুল মিছিলের শোভা দেখে হাসেন তুমুল। ক্লান্তিতে গভীর রাতে ঘরহীন ঘরেও ফেরেন। নির্জন নগরে তারা কতিপয় নাগরিক যেন কত কথোপকথনে কাটান বাকিটা রাত। অবশেষে কিশোরীর বুকের মতন সাদা ভোরবেলা অধিক ক্লান্তিতে সব ঘুমিয়ে পড়েন। আমার কষ্টেরা বেশ ভালোই আছেন, মোটামুটি সুখেই আছেন। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আমি আর কতটুকু পারি, কতটুকু দিলে বলো মনে হবে দিয়েছি তোমায়। আপাতত তাই নাও, যতটুকু তোমাকে মানায়। ওইটুকু নিয়ে তুমি বড় হও, বড় হতে হতে কিছু নত হও, নত হতে হতে পৃথক পাহাড় হবে। মাটিও মানুষ পাবে, পেয়ে যাবে ধ্রুপদী আকাশ। আমি আর কতটুকু পারি, এর বেশি পারেনি মানুষ। বুকের সীমান্ত বন্ধ তুমিই করেছ, খুলে রেখেছিলাম অর্গল, আমারও যুগল চোখে ছিল মানবিক খেলা। তুমি শুধু দেখেছ অনল, তুমি এসেছিলে কাছে, দূরেও গিয়েছ যেচে। ফ্রিজ শটে স্থির হয়ে আছি, তুমি দিয়েছিলে কথা, অপারগতার ব্যথা। সবকিছু বুকে নিয়ে বাঁচি, উথাল পাথাল করে সবকিছু ছুঁয়ে যায়, কোনো কিছু ছোঁয় না আমাকে। তোলপাড় নিজে তুলে নিদারুণ খেলার ছলে দিয়ে যায় বিজয় তোমাকে। জলের আগুনে পুড়ে হয়েছি কমল, কি দিয়ে মুছবে বলো আগুনের সেই জল? তাকানোর মতো করে তাকালে চিনবে আমাকে। আমি মানুষের ব্যাকরণ, জীবনের পুষ্পিত বিজ্ঞান। আমি সভ্যতার শুভ্রতার মৌল উপাদান। আমাকে চিনতেই হবে, তাকালেই চিনবে আমাকে। আমাকে না চেনা মানে মাটি আর মানুষের প্রেমের উপমা সে অনুপম যুদ্ধকে না চেনা। আমাকে না চেনা মানে সকালের শিশির না চেনা, ঘাস ফুল রাজহাঁস উদ্ভিদ না চেনা।
গাভীন ক্ষেত্রের ঘ্রাণ, জলের কলস, কাক, পলিমাটি চেনে না মানে আমাকেই চেনা। আমাকে চেনো না? আমি আমাদের ডাকনাম উজাড় যমুনা। ভাদ্রের বর্ধিত আষাঢ়ে সখ্য হয়েছিল। সে প্রথম, সে আমার শেষ। পথে ও প্রান্তরে, ঘরে, দিনে রাতে, মাসে ও বছরে, সমস্ত সাম্রাজ্য জুড়ে সে আশার অতটা ভেজাবে আমি ভাবিনি কসম। আমার সকল শ্রমে, মেধা ও মননে, নিদারুণ নম্র খননে কি নিপুণ ক্ষত দেখো বানিয়েছে চতুর এই আশার। একদিন সবকিছু ছিল তোর, ডাক নামে, পোড়ামুখী, তবু তোর ভরল না মন। এই নে হারামজাদি, একটা সুন্দর জীবন। কথা ছিল একটা পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল একটা কবিতা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ 40-এ বসে বলবেন পেয়েছি পেয়েছি। কথা ছিল একটা পতাকা পেলে পাতাকুড়নির মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মর্মরে। কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনোমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে বসে খেয়ে, বাজবে যুদ্ধ শিশু সসম্মানের সাদা দুধে ভাতে। কথা ছিল একটি কবিতা পেলে আমাদের সব দুঃখ জমা নেবে যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদের সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে। আগুন আর কতটুকু পড়ে, সীমাবদ্ধতার ক্ষয়, সীমিত বিনাশ, মানুষের মতো অত নয় আগুনের সোনালী সন্ত্রাস। আগুন পোড়ালে তবু কিছু রাখে, কিছু থাকে, হোক না তা ধূসর শ্যামল রং ছাই। মানুষে পোড়ালে আর কিছুই রাখে না, কিচ্ছু থাকে না। খা খা বিরাম, আমার কিছু নাই। ভোলায় ভালায় আর কথা দিয়া কতদিন ঠগাইবেন মানুষ? ভাবছেন অহনো তাদের ওই নাই হুশ? গোছায়া গাছায়া লন বেশি দিন, পাইবেন না সময়। আলামত দেখতাছি মানুষের ওই বই জয়। কলিমুদ্দিনের পোলা সিরিজা জানাইছে ভাই আইতাছি টাউন দেখতে, একসাথে আমরা থাইব। নরে ধাপ্পাবাজ মানুষের কই রেডি হইতে, বেদম মায়ের মুখে কতক্ষণ পড়ব দাঁড়াইতে। টিকিট ঘরের ছাদে বিকেল দাঁড়াইয়া যখন যা খুশি যারা কন। কোনদিন খোঁজ লইছেন গ্রামের লোকের সোজা মন, কি কি চাই, কতখানি চাই, কয়দিন খায় আর কয় বেলা না খাইয়া কাটায়। রাইতাইলে অমুক ভবনে বেশ আনাগোনা, খুব কানাকানি। আমিও গ্রামের পোলা, সুত মারানি গাইল দিতেও জানি। কবির জীবন খেয়ে জীবন ধারণ করে। কবিতে এমন এক পিতৃঘাতী শব্দের শরীর, কবি তবু সযত্নে কবিতাকে লালন করেন। যেমন যত্নে রাখে তীর, জেনে শুনে সব জল ভয়াল নদীর। সর্বভোগে কবিতা কবির প্রভাত খায়, দুপুর সন্ধ্যা খায়, অবশেষে নিশীতে তাকায় যেন বয়ঃসন্ধিকালের কিশোরী। কবিকে মাতাল করে। শুরু হয় চারু তোলপাড়, যেন এক নির্জন বনের কোণে হরিণের লণ্ডভণ্ড খেলা। নিজেরই ভেতরে নিজেরই সুবাসের শুদ্ধ কস্তুরী। কবির কষ্ট দিয়ে কবিতা পুষ্ট হয়, উজ্জ্বলতা বাড়ায় বিবেক। মানুষের নামে বাড়ে কবিতার পরমায়ু, অমরতা উভয়ের অনুগত হয়। কষ্ট নেবে কষ্ট, হরেক রকম কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট, লাল কষ্ট, নীল কষ্ট, কাঁচা হলুদ রঙের কষ্ট, পাথর চাপা সবুজ ঘাসের সাদা কষ্ট, আলোর মাঝে কালোর কষ্ট, মাল্টি কালার কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট, ঘরের কষ্ট, পরের কষ্ট,
পাখি এবং পাতার কষ্ট, দাড়ির কষ্ট, চোখের বুকের নসের একটি মানুষ খুন নীরবে নষ্ট হওয়ার কষ্ট আছে। কষ্ট নেবে? কষ্ট? প্রেমের কষ্ট, ঘৃণার কষ্ট, নদী এবং নারীর কষ্ট, অনাদর ও অবহেলার তুমুল কষ্ট, ভুল রমণী ভালোবাসার, ভুল নেতাদের জনসভার, হাইড্রোজেনের দুইটি জোকার নষ্ট হওয়ার কষ্ট। কষ্ট নেবে? কষ্ট? দিনের কষ্ট, রাতের কষ্ট, পথের এবং পায়ের কষ্ট, অসাধারণ করুণ চারু, কষ্ট ফেরিওয়ালার কষ্ট। কষ্ট নেবে? কষ্ট? আর কে দেবে আমি ছাড়া? আসল শোভন কষ্ট? কার পুড়েছে জন্ম থেকে কপাল এমন, আমার মতো কজনের আর সব হয়েছে নষ্ট? আর কে দেবে আমার মতো হৃষ্টপুষ্ট কষ্ট? আমার কবিতা আমি দিয়ে যাব আপনাকে, তোমাকে ও তোকে। কবিতা কি কেবল শব্দের মেলা, সঙ্গীতের লীলা? কবিতা কি ছেলে খেলা, অবহেলা, রঙিন বেলুন? কবিতা কি নোট বই, টু ইন ওয়ান, অভিজাত মহিলা সেলুন? কবিতা তো অবিকল মানুষের মতো, চোখ মুখ মন আছে, সেও বিবেক শাসিত, তারও আছে বিরহে পুষ্পিত কিছু নীল লাল ক্ষত। কবিতা তো রূপান্তরিত শিলা, গবেষণাগারে নিয়ে খুলে দেখো, তার সব অনুপারমাণু জুড়ে কেবলই জড়িয়ে আছে মানুষের মৌলিক কাহিনী। মানুষের মতো সেও সভ্যতার চাষাবাদ করে, সেও চায় শিল্প আর স্লোগানের শৈল্পিক মিলন। তার তা ভূমিকা যতটুকু যার উৎপাদন। কবিতা তো কেঁদে ওঠে মানুষের যে কোনো অসুখে, নষ্ট সময় এলে উঠানে দাঁড়িয়ে বলে, পথিক এ পথে নয়, ভালোবাসা এই পথে গেছে। আমার কবিতা আমি দিয়ে যাব আপনাকে, তোমাকে ও তোকে। অসম্ভব ক্ষুধা ও তৃষ্ণা ছিল, সামনে যা পেল খেলো, যেন মতান্তরে কেটে যায় রজত জয়ন্তী শেষে। এসেছে সে, সবকিছু উপাদেয় মুখে, গাভীন ক্ষেতের সব ঘ্রাণ টেনে নিল। করুণ কার্নিশ ঘেঁষে বেড়ে ওঠা লকলকে লতাটিও খেলো, দুধালো গাভীটিও খেলো, খেলো সব জলের কলস। শানে বাঁধা ঘাট খেলো, সবুজের বনভূমি খেলো, উদাস আকাশ খেলো, কবিতার পাণ্ডুলিপিও খেলো। দুপায়া পথের বুক, বিদ্যালয় উপাসনালয় আর কারখানার চিমনি খেলো, মতিঝিলে স্টেট ব্যাংক খেলো, রাখালের অনুপম বাঁশিটিকে খেলো, মগরার তীরে বসে চাল ধোয়া হাটটিকেও খেলো। স্বাধীনতা সব খেলো, মানুষের দুঃখ খেলো না। একটা কিছু করুন, এভাবে আর কতদিন চলে? দিন ফুরালে হাসবে লোকে, দুঃসময়ে আপনি কিছু বলুন, অন্তত একটা কিছু করুন। চতুর্দিকে ভালোবাসার দরুন আকাল, খেলছে সবাই বেসুর বাতাল, কালো কঠিন মর্মান্তিক নষ্ট খেলা, আত্মঘাতী অবহেলা নগর ও গ্রাম, গেরস্তালি বনভূমি পাখ পাখালি সব পোড়াবে। সময় বড় দ্রুত যাচ্ছে, ভাল লাগে না এই ভাবটা সত্যি। ছেড়ে এবার উঠুন, একটা কিছু করুন। দিন থাকে না, দিন তো যাবেই, প্রেমিক যারা পথ তো পাবেই। একটা কিছু সন্নিকটে হাত বাড়িয়ে ধরুন, দোহাই লাগে, কিছু একটা করুন। কেউ জানে না আমার কেন এমন হলো, কেন আমার দিন কাটে না, রাত কাটে না, রাত কাটে তো ভোর দেখি না, কেন আমার হাতের মাঝে হাত থাকে না, কেউ জানে না। নষ্ট রাখির কষ্ট দিয়ে অতটা পথ একলা এলাম, পেছন থেকে কেউ বলেনি, করুণ পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নাও। কেউ বলেনি, ভালো থাকো, সুখেই থেকো। যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি, মাথার কসম আবার এসো।
জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল। শুনল না কেউ দ্রৌপদী ডাক। চৈত্রাগুনে জ্বলে গেল আমার বুকের গেরস্থলী। বলল না কেউ তরুণ তাপস এই নে চারুশীতল কলস। লণ্ডভণ্ড হয়ে গেলাম, তবু এলাম। কেঙারুতার শাবক নিয়ে যেমন বিপদ পেরোই, আমিও ঠিক তেমনি করে সভ্যতার শুভ্রতাকে বুকে নিয়ে দুঃসমে এতটা পথ একলা এলাম শুশ্রূষাহীন। কেউ ডাকেনি, তবু এলাম। বলতে এলাম ভালোবাসি। আমি ছেড়ে যেতে চাই। কবিতা ছাড়ে না, বলে কি নাগর, এত সহজে যদি চলে যাবে তবে কেন বেঁধেছিলে উদ্বাস্তু ঘর? কেন করেছিলে চারু বেদনার এত আয়োজন? শৈশব কৈশোরে থেকে যৌবনের কত প্রয়োজন উপেক্ষার ডাস্টবিনে ফেলে মনে আছে সেই কবে চাদরের মতো করে নির্দ্বিধায় আমাকে জড়ালে। আমি বাল্য বিবাহিতা বালিকার মতো অস্পষ্ট দুচোখ তুলে নির্বিশেষে তাকিয়েছিলাম। অপরিপক্ক তবু সম্মতি সূচক মাথা নেড়েছিলাম। অত শত তো না বুঝেই বিশ্বাসের দুই হাত বাড়িয়েছিলাম। ছেলে খেলার ছলে সেই থেকে অনাদরে এলোমেলো তোমার কষ্টের সাথে শর্তহীন সখ্য হয়েছিল। তোমার হয়েছে কাজ, আজ প্রয়োজন আমার ফুরলো। আমি ছেড়ে যেতে চাই। কবিতা ছাড়ে না। দুরারোগ্য ক্যান্সারের মতো কবিতা আমার কোষে নিরাপদ আশ্রম গড়েছে। সংগোপনে বলেছে, হে কবি, দেখো চারিদিকে মানুষের মারাত্মক দুঃসময়। এমন দুর্দিনে আমি পরিপুষ্ট প্রেমিক আর প্রতিবাদী তোমাকেই চাই। কষ্টে সৃষ্টি আছি, কবিতা সুখী আছে, থাক। এত দিন রাত যদি গিয়েই থাকে, যাক তবে জীবনের আরো কিছু যাক। দুর্বিসন্ধির খেলা শেষ হয়ে কোনোদিন দিন আসে। দিন যদি আসে, এই দেশে ভালোবেসে বলবে মানুষ। অনন্বিত অসন্তোষ অরাজকতার কালে এসে লাবণ্যের লকলকে লতায় খুব কায় ক্লেশে একদিন তুলেছিল বিনয়াবনত মাথা। এতটুকু ছিল না দীনতা। অকুলীন এই দিন শেষ হয়ে কোনোদিন দিন যদি আসে, শুভ্রতার স্নিগ্ধতায় সমুজ্জ্বল মানুষ এদেশে বলবে সূর্যের দিকে ছিল সেই লতাটির মুখ। বলবে মাটির সাথে ছিল তার গাঢ় যোগাযোগ। কিছু অক্সিজেন সেও দিয়েছিল, নিয়েছিল বিষ। বলবে পুষ্পিত কিছু করেছিল ধূসর কার্নিশ। ভালোবাসা বাসীহীন এই দিন সব নয়, শেষ নয়। আরো দিন আছে, তত বেশি দূরে নয়, বারান্দার মতো ঠিক দরজার কাছে। আমি এখন অন্য মানুষ, ভিন্নভাবে কথা বলি। কথার ভেতর অকথিত অনেক কথা জড়িয়ে ফেলি এবং চলি পথ বেপথে যখন তখন। আমি এখন ভিন্ন মানুষ, অন্যভাবে কথা বলি। কথার ভেতর অনেক কথা লুকিয়ে ফেলি। কথার সাথে আমার এখন তুমুল খেলা। উপযুক্ত সংযোজনে জীর্ণ শীর্ণ শব্দমালা ব্যঞ্জনা পায় আমার হাতে অবলীলায়। ঠিক জানি না পারস্পরিক খেলাধুলায় কখন যে কে কাকে খেলায়। অপুষ্টিতে নষ্ট প্রাচীন প্রেমের কথা যত্রতত্র কীর্তন আমার। মাঝে মধ্যে প্রণয়বিহীন সভ্যতাকে কচি প্রেমের পত্র লিখি, যেমন লেখে বয়ঃসন্ধিকালের মানুষ নিশীথ জেগে। আমি এখন অন্য মানুষ, ভিন্নভাবে চোখে তুলে যাই, খুব আলাদাভাবে তাকাই। জন্মাবধি জলের যুগল কলস দেখায়, ভেতরে এক তৃতীয় চোখ রঞ্জনালয়ে কর্মরত। সবকিছু সে সঠিকভাবে সবটা দেখে এবং দারুণ প্রণয় কাতর। আমি এখন আমার ভেতর অন্য মানুষ গঠন করে সংগঠিত বীর্যবান এক ভিন্ন গোলাপ। এখন কসম খুব প্রয়োজন। 2 ইঞ্চি জায়গা হবে? বহুদিন চাষাবাদ করি না সুখের। মাত্র 2 ইঞ্চি জমি যদি চাই, এর চেয়ে বেশি কখনো চাবো না।
যুক্তিসঙ্গত এই জৈবনিক দাবি খুব বিজ্ঞানসম্মত, তবু ওটুকু পাব না। এমন কি অপরাধ কখন করেছি? ততটা উর্বর আর সমমসৃণ না হলেও ক্ষতি নেই, ক্ষোভ নেই লাবণ্যের পুষ্টিহীনতায়। যাবতীয় সার ও সোহাগ দিয়ে, একনিষ্ঠ পরিচর্যা দিয়ে যজ্ঞ করে নিব তাকে কর্মিষ্ঠ কৃষকের মতো। একদিন চলে যাবে, মৌসুমে ফুরাবে, জরার খরায় পীড়িত, খাঁ খাঁ আকর্ষিত ওর জমি কেঁদে কেটে কৃষক পাবে না। প্রতীক্ষায় থেকো না আমার, আমি আসবো না। থাকলো কথার কবুতর, কখনো 22 মাসে পেয়ে অবসর, নিতান্তই জানতে ইচ্ছে হলে আমার খবর পাখিকে জিজ্ঞেস করো নিরিবিলি। পক্ষপাতহীন পাখি বিস্তারিত সংবাদ জানাবে, কি কি ব্যথা এবং আর্দ্রতা রেখেছে দখল করিয়ে অশৈশব আমার এলাকা। আমি কত একা, কতখানি ক্ষত আর ক্ষতি নিয়ে বেদনার অনুকূলে প্রবাহিত আমার জীবন। নিপুণ সন্ধান করো, পাখির চোষ্ণতে, চোখে কোমল পালকে আমার বিস্তার আর বিন্যাসের কারুকাজ পাবে। কি আমার আকাঙ্ক্ষিত গঠন প্রণালী, আর কি আমি রাজনীতিক কবুতর জানে। জীবনযাপনে কত মানবিক, কবিতায় কতটা মানুষ, পরিপাটি নির্দোষ সংসার সন্ত্রাস নিয়ে আমি কতটা বিনীত বিদ্রোহী। পাখিকে জিজ্ঞেস করো, সব জেনে যাবে। অবিকল আমার মতন করে কবুতর নির্ভুল জানাবে। কতদিন তোমাকে দেখিনি, তুমি ভালো আছো, সুখে আছো? বোন নেত্রকোনা, আমাকে কি চিনতে পেরেছ? আমি ছিলাম তোমার এক আদরের নাগরিক নিকটাত্মীয়। আমাদের বড় বেশি মাখামাখি ছিল, তারপর কি থেকে কি হলো, অভাগা কপাল শুধু বিচ্ছেদের বিষে নীল হলো। দোহাই, লক্ষ্মী মেয়ে, কোনোদিন জিজ্ঞেস করো না আমি কেন এমন হলাম। জানতে চেও না কি এমন অভিমানে আমাদের এত ব্যবধান। কতটা বিশৃঙ্খলা নিয়ে আমি ছিমছাম সন্ন্যাসী হলাম। কিছু কথা অকথিত থেকে যায়, বেদনার সব মানুষ কথা বলে না। রমণী কাতর সবিতা সেনের সুতি শাড়িও জানে না সোনানি অলনার কত জল দিদির ভেতরে। কেউ কি তাকিয়ে থাকে নিষ্পলক দাঁড়িয়ে প্রাঙ্গণে? কারো কি তোলপাড় ওঠে ট্রেনের হুইসেল শুনে? তোমার মাটির রসে পরিপুষ্ট বৃক্ষ ফুল, মগরার ক্ষীণ কররোল, অমল কোমল এক মানুষের প্রতীক্ষায় থাক বা না থাক, তুমি আছো আমার মজ্জায় আর মগজের কোষে অনুক্ষণ। যেরকম ক্যামোফ্লেজ করে খুব ওতপ্রোতভাবে থাকে জীবনের পাশাপাশি অদ্ভুত মরণ। একবার ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙাল, কত হুলস্থুল অনটন আজন ভেতরে আমার। তুমি ডাক দিলে নষ্ট কষ্ট সব নিমিষেই ঝেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছব। পরিণত প্রণয়ের উৎসব পথে এতটুকু দেরি করব না। তুমি ডাক দিলে সীমাহীন খাঁ খাঁ নিয়ে মরুদ্যান হব। তুমি রাজি হলে যুগল আহ্লাদে এক মনোরম আশ্রম বানাবো। এবার আমন্ত্রণ পেলে সবকিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব উজাড় উড়াল। অভয়ারণ্য হয়ে কথা দিলে লোকালয়ে থাকবো না আর, আমরণ পাখি হয়ে যাব। খাবো মৌন মুগ্ধতা তোমার। বলা বাহুল্যই আমি রাজনীতিবিদ নই, সুবক্তাও নই, তবু আজ এই সমাবেশে বলবো কয়েক কথা। সকলের অনুমতি পেলে বলুন বলুন। রঙিন বেলুন দিয়ে মন ভোলানোর কোনো ইচ্ছে আমার নেই। উপস্থিত সুধী, কেউ ভুলে মনেও করবেন না আমি পারমিট, পেঁয়াজ আর পারফিউমের ন্যায্য মূল্য দেব। পেঁয়াজটা পেলে ভালো হতো, আর কত। যারা দিত তারা আর দেবে না বলছে। কি হবে, কি হবে এখন উপায়? হেলায় খেলায় হয়েছে অনেক বেলা, ফুরিয়েছে দিন অবেলা, প্রকৃত মানুষের শোধ চাই ঋণ।
তবু দেবে, ভাত দেবে, ভোট দেবে, তবে সামান্য তকলিফ করে মাঝে মধ্যে গ্রামে যেতে হবে। তবে কি সত্যি সব যা কিছু ঘটেছে? ঘটনা ঘটেছে এক মারাত্মক স্বাধীনতা উত্তরে দেশে। প্রাপক গিয়েছে জেনে কারা, ভদ্রবেশে হিজলতলির সুখ জবর দখল করে রেখেছে একদিন। একটা কিছু তো আজ যথার্থই খুবই সমীচীন। আমি কোনো পোষা পাখি নাকি? যেমন শেখাবে বলি সেভাবেই ঠোঁট নেড়ে যাব, অথবা প্রত্যহ মনোরঞ্জনের গান ব্যাকুল আগ্রহে গেয়ে অনুগত ভঙ্গিমায় অনুকূলে খেলাবো আকাশ। আমি কোনো সেরকম পোষা পাখি নাকি? আমার তেমন কিছু বাণিজ্যিক ঋণ নেই, কিংবা সজ্ঞানে এ বাগানে নির্মোহ ভ্রমণে কোনো দিন ভনিতা করিনি। নির্লোভ প্রার্থনা, শর্ত সাকেত কারো পক্ষাপাত কখনো চাব না। তিনি, শুধু তিনি, নারীর আত্মীয় এক অসংগঠিত আর অসহায় কৃষক আছেন। ভেতরে থাকেন যখন যেভাবে তিনি আমাকে বলেন, হয়ে যাই শর্তহীন তেমন রাখাল বিনা শব্দ বাক্যে। কাঙাল কৃষক তিনি। জীবনে প্রথম তাকে যখন বুঝেছি, স্বেচ্ছায় বিবেকে আমি তার কাছে শর্তাধীন বন্ধক রেখেছি। অত বেশি নিকটে এসো না, তুমি পুড়ে যাবে। কিছুটা আড়াল, কিছুটা ব্যবধান থাকা খুব ভালো। বিদ্যুৎ সুপরিবাহী দুটি তার বিজ্ঞানসম্মতভাবে যতটুকু দূরে থাকে, তুমি ঠিক ততটুকু নিরাপদ কাছাকাছি থেকো। সমূহ বিপদ হবে, এর বেশি নিকটে এসো না। মানুষ গিয়েছে ভুলে কি তার মৌল উপাদান? তাদের ভেতরে আজ বৃক্ষের মতন সেই সহনশীলতা নেই, ধ্রুপদী স্নিগ্ধতা নেই, নদীর নম্রতা নিয়ে মুগ্ধ মানুষ কল্যাণের দিকে আর প্রবাহিত হয় না এখন। আজকাল অধঃপতনের দিকে সুপারসনিক গতি, মানুষের সঙ্গত সীমানা ছেড়ে অদ্ভুত নগরে যেন হিজরতের প্রতিযোগিতা। তবু তুমি কাছে যেতে চাও? কার কাছে যাবে? পশু পাখিদের কিছু নিচে তুমুল উল্লাসে যেন বসবাস করে আজ কুলি মানুষ। বেরিয়ে যে আসে, সে তো এভাবেই আসে, দুর্বিনীত ধ্রুপদীর টঙ্কার তুলে লণ্ডভণ্ড করে চলে আসে মৌলিক ভ্রমণে। পথে প্রচলিত রীতিনীতি কিচ্ছু মানে না। আমি এক সেরকম উত্থানের অনুপম কাহিনী শুনেছি। এমন অনমনীয় পথে পৃথক ভ্রমণে সেই পরিব্রাজকের অনেক অবর্ণনীয় অভিযান থাকে। টসটসে রসালো ফলের মতো ক্ষত আর ব্যক্তিগত ক্ষয়ক্ষতি থাকে। তাকে তুমুল শাসায় মূল্যচ্যুত মানুষের ভুল ভালোবাসা, রাজনীতি পক্ষপাত দুষ্ট এক স্টাফ রিপোর্টার, আর তার সহগামী সব পাখিদের ঈর্ষার আকাশে ভাসে ব্যর্থতার কিচিরমিচির। এত প্রতিকূলতায় গতি পায় নিষ্ঠাবান প্রেমিক শ্রমিক। আমি এক সেরকম পথিকের প্রতিকৃতি নির্ভুল দেখেছি। ইদানিং চারদিকে সমস্বরে এক প্রশ্ন, কে? বেরিয়ে যে আসে, সে তো এই পথে এভাবেই আসে, নিপুণ ভঙ্গিতে। তোমাকে শুধু তোমাকেই চাই। পাবো, পাই বা না পাই, এক জীবনে তোমার কাছেই যাব। ইচ্ছে হলে দেখতে দিও, দেখো। হাত বাড়িয়ে হাত চেয়েছি, রাখতে দিও, রেখো। অপূর্ণতায় নষ্টে কষ্টে গেল এতটা কাল, আজকে যদি মাতাল জোয়ার এলো এসে, দুজন প্লাবিত হই প্রেমে, নিরাভরণ সখ্য হবে যুগল স্নানে নেমে, থাকবো ব্যাকুল শর্তবিহীন নত পরস্পরের বুকের কাছে, মুগ্ধ অভিভূত। দারুণ আলাদা এক অভিমানী এই ক্যাকটাস, যেন কোনো বোবা রমণীর সুখী ছিল দীর্ঘকাল, কিংবা আজন্ম শুধু দেখেছে আকাল। এরকম ভাবভঙ্গি তার, ধ্রুপদী আঙিনা ব্যাপী কণ্টকিত হাহাকার আর অবেলা।
যেন সে উদ্ভিদ নয়। তাকালেই মনে হয় বিরান কারবালা। হয়তো কেটেছে তার মায়া ও মমতাহীন সজল শৈশব, অথবা গিয়েছে দিন এলোমেলো পরিচর্যাহীন এক রঙিন কৈশোর। নাকি সে আমার মতো খুব ভালোবেসে পুড়েছে কপাল তার আকালের এই বাংলাদেশে। বোকা উদ্ভিদ তবে কি মানুষের কাছে প্রেম চেয়েছিল? চেয়েছিল আরো কিছু বেশি। কোনো প্রাপ্তি পূর্ণ প্রাপ্তি নয়, কোনো প্রাপ্তি দেয় না পূর্ণ তৃপ্তি। সব প্রাপ্তি ও তৃপ্তি লালন করে গোপনে গহীনে তৃষ্ণা তৃষ্ণা তৃষ্ণা। আমার তো ছিল কিছু না কিছু যে প্রাপ্য, আমার তো ছিল কাম্য স্বল্প তৃপ্তি। অথচ এ পোড়া কপালের ক্যানভাসে আজন্ম শুধু শূন্য শূন্য আর শূন্য। তবু তো বেঁচে আছে একা, নিদারুণ সুখে অনাবিষ্কৃত আকাঙ্ক্ষা নিয়ে বুকে অবর্ণনীয় শুশ্রূষাহীন কষ্টে। আমার জীবন ভালোবাসাহীন, গেলে কলঙ্ক হবে তো। খুব সামান্য হৃদয়ের ঋণ পেলে বেদনাকে নিয়ে সচ্ছলতার ঘর বাঁধব নিমিষে। শর্তবিহীন হাত গচ্ছিত রেখে লাজুক দুহাতে আমি কাটব ওজার যৌবনবন্দি রাত অযুত স্বপ্নে। শুনেছি জীবন দামি, একবারই আসে। তাকে ভালোবেসে যদি অমার্জনীয় অপরাধ হয়, হোক। ইতিহাস দেব অমরতা নিরবধি আয় মেয়ে, গড়ি চারো আনন্দ লোক। দেখব দেখাবো পরস্পরকে খুলে, যত সুখ আর দুঃখের যত দাগ। আইন আপোষণে একবার পথ ভুলে, পরীক্ষা হোক কার কত অনুরাগ। রয়েছে। এখন তুমি কোথায় আছো, কেমন আছো? পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেলির তালপাকাটা খুব নিশীথে তোমার হাতে, কেমন আছে পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত, ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে, পত্র দিও। কোন কথাটা অস্ত্রপ্রহর কেবল বাজে মনের কনে, কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণে, পত্র দিও পত্র। আর না হলে যত্ন করে ভুলেই যেও, আপত্তি নেই। গিয়ে থাকলে আমার কি আর লাভ? আমি না হয় ভালোবেসে ভুল করেছি। নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরে নির্জনতা খুন করেছি। কি আসে যায়? এক জীবনে কতটা আর নষ্ট হবে, এক মানবী কতটাই বা কষ্ট দেবে। ব্যর্থ হয়ে থাকে যদি প্রহরের প্রণয়ের এত আয়োজন, আগামী মিছিলে এসো স্লোগানে স্লোগানে হবে কথোপকথন। আকালের এই কাল স্বাদ হলে পথ ভালোবেসে, ধ্রুপদী পিপাসা আর আসো যদি লাল শাড়িটা পরে এসো। তুমি কে হে? সোনালি ছনের বাড়ি তছনছ করে রাতে নির্বিচারে ঢুকে গেলে অন্দর মহলে, বেগানা পুরুষ লাজ শরমের মাথা খেয়ে। তুমি কে হে? তোমাকে তো কখনো দেখিনি আগে তল্লাটে, মারিও মরকে, ঝড়ে, কাঙ্ক্ষিত বিদ্রোহে। আমাদের যুদ্ধের বছরে ভিন গ্রামের কত মানুষ পদচারণায় বাড়ি মুখর ছিল, তোমাকে দেখিনি ত্রিসীমানায়। চতুর বণিক, তুমি আধারে নেমেছ এই বাণিজ্য ভ্রমণে। কে জানে কি আছে পাড়াপড়শির মনে? লোভে আর লালসায় অবশেষে আগন্তুক সর্বস্ব হারাবে। কে না প্রভাত হলে চারিদিকে মানুষের ঢল